হাই গাইস, আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। ভিডিওটা একটা আনবক্সিং ভিডিও। তা আমি একটা ওয়াচ কিনেছি, স্মার্ট ওয়াচ, যেটা আমি আনবক্সিং করেছি, তোমাদের কাছে তুলে ধরছি। তোমার ভিডিওটার মডেল হচ্ছে নয়েজের কলরফিটের আইকন 2, ডিজাইন ইন ইন্ডিয়া। এটা আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। তা এই ঘড়িটা আমার 2000 মতন পড়েছে। তা এটা হচ্ছে ডকুমেন্টেশন, এটা তোমরা ভালো করে দেখে নেবে। যারা প্রথম ব্যবহার করছো তাদের এটা দেখা একটু দরকার, কিন্তু যারা আগে ব্যবহার করেছো তাদের অতটা প্রয়োজন নেই। তোমরা একবার দেখে নাও তাও ভালো করে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে গিয়েও দেখতে পাবে। এই যে স্ক্যানারটা দেখছো, এখান থেকে তুমি ফোনের সঙ্গে কানেক্ট করতে পারবে। এই হচ্ছে এই ঘড়িটা। তা আমি তখনই আনবক্সিং করেছিলাম একবার, ওপেন বক্স ডেলিভারি ছিল বলে। তা আবার তোমাদেরকে প্রেস করে দেখাচ্ছি, দেখো তোমরা। আর ঘড়ির ভেতরের সাথে কি কি দিয়েছে তোমরা একবার দেখে নাও। এটা একটা চার্জার, আর এর সাথে ডকুমেন্টেশন আছে, তোমার একটা রেজিস্টার অফ ওয়ারেন্টি, একটা স্টিকার দিয়েছে নয়েসের। এটা তোমরা লাগাতে পারো ফোনে অথবা যেখানে হোক। আর কিছু দেয়নি। তা তোমাদের দেখায়, এটা একটা ম্যাগনেট প্রুফ চার্জিং ইউএসবি পোর্ট। তা এটা খুবই ভালো একটা দেখলাম আমি, যেটা বিল্ড কোয়ালিটি খুবই ভালো। তা খুবই ভালো আছে। তা আমার এই কালারটা খুবই পছন্দ। এছাড়াও তুমি 3 রকমের কালার পাবে, তাই আমি গ্রে কালারটাই চুজ করেছি। গ্রে কালারটা তোমরা নিতে পারো, ভালো লাগবে। দেখো তোমরা, এটা একটা ইন্ডিয়ার নাম্বার 1 ব্র্যান্ড দেখাচ্ছে। 1.8 ইঞ্চির একটা টাচ স্ক্রিন পাবে, অ্যামোলেড নয়, ব্লুটুথ কলিং পাবে, মেটালিক বিল্ড, এটা বিল্ড কোয়ালিটি খুবই ভালো। একটা এর সাথে সাথে নানা সব কিছুই আছে, ফিচার্স তোমরা পাবে, স্পোর্টস ফিচার যেগুলো হয় সবই পাবে তোমরা। হুম ভালো লাগলো, বিল্ড কোয়ালিটি খুবই ভালো। আমার আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগলো আমার। তা অন করছি, দেখো। এই তোমরা এটা শর্টকাট মোডে তুমি ডিএনডি পাবে, ফাইন্ড এন্ড ডিভাইস পাবে, সেটিং পাবে, টর্চ পাবে, ঠিক আছে। তারপর জেনারেল, ভাইব্রেট, এগুলো সবই করতে পারবে। একটা টর্চ লাইট দেখালাম তোমাদের, এবার জেনারেল, সাইলেন্ট সবই করতে পারবে। ব্যাস, আরও আছে তোমাদের দেখাই। এখানে ওয়াকিং, রানিং, সাইক্লিং, স্কিপিং, ফুটবলিং সবই করতে পারবে। মেসেজ দেখতে পারবে। ফোনের সঙ্গে অবশ্য ব্লুটুথ কানেক্ট করা লাগবে তোমার। ডায়াল প্যাড আছে, রিসেন্ট কল আছে, কন্ট্যাক্ট আছে, এগুলো নয়েজ ব্লাজের ফিচার্স। এর সঙ্গে তুমি গানের সঙ্গে ফোনের সঙ্গে গান চালাতে পারবে কানেক্ট করে। এর স্পিকারটা খুবই ভালো। এর সাথে সাথে তোমার স্টপ ওয়াচ, অ্যালার্ম এগুলো আছে। এআই ভয়েস আছে। তারপর দুটো গেম আছে, গেমটা খেলে দেখাচ্ছি তোমাদের। খুবই ভালো লাগলো। অ্যামোলেড ডিসপ্লে না হলেও এর ব্রাইটনেস লেভেল খুবই ভালো। তা তোমরা দেখো, আমি খেলছিলাম, ভালো চলছিল। হ্যামস্টারের একটা গেম আছে, এটাও বেশ ভালোই চলছিল। মানে কোনো রকম ল্যাগ দেখলাম না। এর ব্যাজেলসটাও খুবই কম, ভালো লাগলো বেশ। রেটিংও খুব ভালো আছে ফ্লিপকার্টে, তোমরা এটা পারচেস করতে পারো, ঠিক আছে। খুবই ভালো হবে এটা। আর এর ব্যাটারি লাইফ খুবই ভালো। এরকম 100টা ওয়ালপেপার থাকবে, আপাতত 6টায় আছে, তুমি বাদবাকিগুলো ডাউনলোড করতে পারবে। এটা ফোনের সঙ্গে কানেক্ট করে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। খুবই ভালো আছে, এমনি কোনো প্রবলেম হবে না। খুবই ভালো আছে। ক্যামেরা কানেক্ট করে ক্যামেরাও করতে পারবে, সমস্ত কিছু ফেসিলিটি আছে এর মধ্যে। এর ব্রাইটনেস লেভেলটা খুবই ভালো। দেখে নাও, এই যে স্ক্যান, এখান থেকে তুমি অ্যাপস ডাউনলোড করতে পারবে ফোনে। অ্যাক্টিভিটি, হার্ট রেট, স্লিপ সবই আছে, বুঝলে। এটা মোটামুটি আমার ভালোই লাগলো। বিগ থামস আপ দিচ্ছি নয়েজকে আমি। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।